ভারতের ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর রেল দুর্ঘটনা। হাজারো মানুষ হাজারো স্বপ্ন নিয়ে যাত্রা করেছিলেন এই ট্রেনে। কেউ বা অনেক দিন পর আপনজনদের সঙ্গে দেখা করার আশায়, আবার কেউ বা চাকরির আশায় যাত্রা করেছিলেন এই ট্রেনে। কিন্তু তাদের মধ্যে কেউই জানতো না যে এটা তাদের জীবনের শেষ যাত্রা। ফেরা হলো না আপনজনদের কাছে, খোঁজ পেল না চাকরির, দেখতে পেল না অনেক শিশু তাদের মায়ের মুখগুলো, এবং অনেক মা তাদের আদরের সেই বাচ্চার মুখগুলো। প্রিয় দর্শক, ভারতে উড়িষ্যার বালেশ্বরের এই ট্রেন দুর্ঘটনা কাঁদিয়েছে হাজারো মানুষকে, এতিম বানিয়েছে শত শত শিশুকে। খবরের মাধ্যমে জানানো হচ্ছে যে 3 শতাধিক মানুষের মৃত্যু হয়ে গিয়েছে এবং অসুস্থ রয়েছে হাজারেরও বেশি মানুষ। প্রিয় দর্শক, আমরা দোয়া করব যেন এই ট্রেন দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তাদের সকলকেই যেন আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থতা দান করেন, এবং যারা মৃত্যুবরণ করেছেন তাদের পরিবারের লোকজন যেন ধৈর্য ধারণ করতে পারে, আমরা সেই দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই এই ধরনের দুর্ঘটনা থেকে হেফাজত করেন। প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার মোবাইলে চলে যাবে।